আপনি যদি বলেন পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যুদ্ধবিমান কোনটি, আমি বলবো নাসা X-43। কারণ এই ফাইটার জেটটির গতি এতটাই বেশি, সাধারণ মিসাইল তার সাথে টেক্কাই দিতে পারে না। আর এটিকে দামিয়ে রাখার জন্য একমাত্র সুপারসনিক ও হাইপারসনিক মিসাইলকেই প্রতিদ্বন্দ্বী হিসাবে ধরা হয়। শক্তিশালী এই ফাইটার জেটটির গতি ঘন্টায় 12,000 কিলোমিটার। অন্যদিকে একটি হাইপারসনিক মিসাইলের গতি ঘন্টায় 20 থেকে 30,000 কিলোমিটার। তাহলে তো বুঝতেই পারলেন, গতি হলো মতি।